শীতের মধ্যে তারা সবাই একজনের উপরে একজন এমনি ঘুমায়। আর ওই যে আমি লাইট অন করছি না, এই জন্য কালো বের হয়ে গেছে। বের হয় না, এমনি যদি লাইট অফ থাকতো ডাইনিং রুমের, তাহলে ওরা এভাবে শুয়ে থাকতো। যে লাইট অন করছি না, একটা একটা করে বের হয়ে যাবে। আর তিনজন আলাদা, আর ওরা দুজন একদম সেম সেম। একসাথে খেলবে, একসাথে ঘুমোবে, একসাথে খাবে। আই, সবচেয়ে ছোট বাচ্চা তুমি, তুমি সবচেয়ে ছোট বাচ্চা, সব থেকে ছোট, সবার শেষে হইছো। আসো আসো। ওর আবার শীত বেশি, ওর ঠান্ডা বেশি। এর আবার খাইতে চলে গেছে। সকালে খাইছে, এখন খাবার আছে নাকি? সব দিতেছে চো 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 চো, খাবারই তো নেই। মারামারি করে না, মারামারি করে না। একদম একদম একদম।